ভারী তুষারপাতে অচল তুরস্কের রাজধানী ইস্তাম্বুল। বরফ পরিষ্কার এবং গুরুতর অসুস্থদের হাসপাতালে পৌঁছাতে কাজ করছে দেশটির সেনাবাহিনী। বুধবার ভোর পর্যন্ত 2.5 ফুটের বেশি তুষারপাত রেকর্ড করেছে জাতীয় আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার থেকে কার্যকর যান চলাচলের উপর আরোপিত অস্থায়ী নিষেধাজ্ঞা, বন্ধ সব শিক্ষা প্রতিষ্ঠান এবং শপিং মল। জরুরি প্রয়োজন ছাড়া রাজধানীবাসীকে ঘরে থাকার অনুরোধ জানিয়েছেন শহরের গভর্নর। ছিন্নমূলদের আশ্রয়ে 71টি মসজিদ খুলে দিয়েছে ইস্তাম্বুল প্রশাসন। এদিকে প্রায় একদিন স্থগিত থাকার পর ইস্তাম্বুল আন্তর্জাতিক এয়ারপোর্টের একটি টার্মিনাল সীমিত পরিসরে চালু হয়েছে। গতিপথ পাল্টানো হচ্ছে অনেক ফ্লাইটের, তাতে ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার যাত্রী। আগামী কয়েকদিনে বহাল থাকবে এই বৈরী আবহাওয়া।